السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله الذي أعطانا رمضان والصلاة والسلام على حبيب الرحمن وعلى آله وصحبه وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত দর্শক ও শ্রোতা, এই মুহূর্তে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ পৃথিবীর যেখান থেকে আমাদের ফেসবুক পেজে সরাসরি প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান ইসলাম জানা অজানার 145তম পর্বটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি মহান রব্বে কারিমের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকা, আপনাদের সুস্থ থাকা, এটাই আমাদের কাম্য। প্রিয় দর্শক, প্রথমে আজকে যার প্রশ্নটি দিয়ে আমরা অনুষ্ঠানটি শুরু করতে চাই, গতকালকে তিনি এই প্রশ্নটি করেছিলেন আব্দুস সালাম বরগুনা থেকে। তিনি জানতে চেয়েছেন যে কি কি কারণে জামাতের সাথে নামাজ পরিত্যাগ করা এটি জায়েজ আছে। আমরা প্রথমে বলবো যে ইসলামের দৃষ্টিতে পুরুষদের জন্য মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা, এটি স্কলারদের মতে এটি কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা, হানাফি স্কলারগণ বলেছেন, আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন এটি হচ্ছে ওয়াজিব, এটি ওয়াজিব। এক্ষেত্রে তারা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমাকে এভিডেন্স হিসাবে পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আপনারা জানেন যে এই আয়াতে কারিমার মাধ্যমে মূলত জামাতের সাথে নামাজ আদায় করা এটি অব্লিগেটরি করে দেওয়া হয়েছে। এছাড়া জামাতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন, সওয়াবটিকে আল্লাহ মাল্টিপল করে দেন। এরপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যখন নামাজ ফরজ হয় তখন জিবরিল আমিন তিনি কিন্তু জামাতের সাথে নামাজের তালিমটি দিয়েছিলেন। নামাজ ফরজ হয়েছে জামাতের সাথে, এটি আমাদের মনে রাখতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহিহ ইবনু হিব্বানের 5ম খণ্ডের 415 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে জানান দিচ্ছেন যে মান সামিয়ান নিদা ফালাম ইউজিব মিন গায়রি উযরিন ফালা সালাতা লাহু, যে মুসল্লি বা যে নামাজি ব্যক্তি আজান শুনে তাতে সে সাড়া দিল না, তার নামাজটি পরিপূর্ণ হবে না, আদায় কামেল হবে না। তবে যদি ওজোর থাকে তাহলে সেটি ভিন্ন কথা। মিন গায়রি উযরিন ফালা সালাতা লাহু, মান সামিআন নিদা, যে ব্যক্তি আজান শুনলো, ফালাম ইউজিব মিন গায়রি উযরিন, কিন্তু কোনো ওজোর ছাড়াই সেই জামাতে অংশগ্রহণ করলো না, ফালা সালাতা লাহু, তার নামাজ নেই। নামাজ নেই এর অর্থ হলো তার নামাজটি পরিপূর্ণ হবে না, নামাজটি কমপ্লিট হবে না, আদায় কামেল হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই হাদিসটি জামাতের সাথে নামাজ বিশেষ পরিস্থিতিতে বা কোনো প্রবলেমের কারণে শরিয়াত ছাড় দিয়েছেন, বিশেষ বিশেষ কারণে। তার মধ্যে ওলামায়ে কেরাম কয়েকটি ওজোরের কথা বলেছেন। প্রথমত যে ওজোরটি সেটি হচ্ছে অসুস্থতা। অসুস্থতার কারণে যদি মসজিদে গিয়ে নামাজ আদায় করা যদি কষ্টকর হয় তাহলে তিনি বাসায় বসে নামাজ পড়বেন। দ্বিতীয় হচ্ছে যদি কারো ভয় হয়, এমন একটি পরিস্থিতিতে নামাজ পড়তে গেলে হয়তোবা কোনো ছিনতাইকারী বা চোর ডাকাত, যুদ্ধ বা পুলিশ প্রশাসনের নিষেধাজ্ঞা হতে পারে, এটি দেশে কোনো একটি জরুরি অবস্থা অথবা কারফিউ অথবা রোগ ব্যাধি মহামারী, অথবা এমন একটি জায়গায় তিনি অবস্থান করেন যেখানে বন্য পশুর আক্রমণের সম্ভাবনা রয়েছে, তাহলে সেক্ষেত্রে ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় না করলে তার কোনো গুনাহ হবে না। তৃতীয় সেটি হচ্ছে বৃষ্টি বাদল হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, সেক্ষেত্রে যদি তিনি নামাজে না যান তাহলেও তার কোনো গুনাহ হবে না। কর্দমাক্ত পিচ্ছিল পথ যদি তিনি নামাজে যান তাহলে সে রাস্তায় চলতে হতো বা তিনি পিছলে পড়ে যেতে পারেন, সেক্ষেত্রেও তিনি বলে দিয়েছেন যে না, এক্ষেত্রে না গেলেও কোনো সমস্যা নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ফালা তাকুল হাইয়া আলাস সালাহ কুল সাল্লু ফি বুয়ুতিকুম ফাকান্নান নাস ইস্তানকারু ক্বালা ফালাহু মান হুয়া খায়রুম মিন্নি ইন্নাল জুমআতা
আজমাতুন ওয়া ইন্নী কারহিতু আন উখরিজাকুম ফাতামশুনা ফিত্তিনি ওয়াদ-দাহাজি। তিনি বললেন যে আমি মনে করি যে তোমাদের মাটি এবং কাদার মধ্যে যাতায়াত করায় তোমাদের অসুবিধা হোক, এটি আমি অপছন্দ করি। এজন্য তোমরা কর্দমাক্ত হওয়ার কারণে তোমরা বাসায় বসে নামাজ পড়ো, যেটি সহিহ বুখারীর 901 নম্বর হাদিসের মধ্যে এসেছে। অন্ধকার রাতে প্রচণ্ড ঠান্ডার প্রকোপ, এক্ষেত্রে আল্লাহ নবী বলেছেন যে না, তোমরা বাসায় বসে নামাজ পড়ো। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া'মুরুনা মুআদ্দিনান ইউআদ্দিনু সুম্মা ইয়াকুলু আলা ইথরিহি আলা সাল্লু ফির রিহাল ফিল লাইলাতিল বারিদা আবিল মাতিরাতি ফিস সাফার। এটিও সহিহ বুখারীর বর্ণনা। এতে আমরা বুঝলাম যে এই অবস্থায় ওর নামাজ জামাতে না গেলে আল্লাহ তাআলা কোনো পাপ দিবেন না। যদি প্রস্রাব পায়খানার যদি চাপ হয়, তাহলে এক্ষেত্রে করণীয় হলো যে আগে হাজত সেরে ফ্রেশ হয়ে তারপর আমরা জামাতে অংশগ্রহণ করব। যদি খাবার যদি এসে যায়, এখন খাবার আসছে, ক্ষুধার্ত অবস্থায় যদি খাবার সামনে প্রস্তুত থাকে, তাহলে আগে খাবার, তারপর জামাতের সাথে নামাজ পড়ব। কারণ এটি হাদিসে আসছে, লা সলাতা বিহাদরাতি তাম ওয়ালা ওয়া হুয়া ইউদাফিউহু আল আখবাথান। খাবারের উপস্থিতিতে এবং প্রস্রাব পায়খানার চাপ অবস্থায় কোনো নামাজ নেই। এটি সহিহ মুসলিমের 560 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে কেউ যদি এরকম এই নির্ভরযোগ্য কারণগুলো যদি থাকে আর সে যদি জামাতে না যায়, তাহলে এতে তার কোনো গুনাহ হবে না। আমরা বুঝতে পারলাম, এই বিষয়গুলো আমরা খেয়াল করব। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে নামাজে মোবাইল দেখে কেরাত পড়া যাবে কি না। এইটি গত বছরও ছিল। এ ব্যাপারে আমরা বলবো তাবিঈনুল হাকায়েক প্রথম খণ্ড 158 পৃষ্ঠার মধ্যে ইমামুল আজম আবু হানিফা রাহমাতুল্লাহর মতে নামাজের মধ্যে দেখে দেখে কেরাত পড়লে নামাজটি ফাসেদ হয়ে যাবে, নামাজটি তার হবে না, এটি বাতিল হয়ে যাবে। আমরা দেখে দেখে নামাজ পড়ব না, বরং আমরা নামাজে যেটি আমাদের মুখস্থ রয়েছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেটি আমাদের মুখস্থ, সে মুখস্থ থেকেই আমরা ইনশাআল্লাহ তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমঝ দান করুন। আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর রোজা রেখে আতর দেওয়া যাবে কিনা? এমডি ইমরান হাসান। জি ইমরান হাসান ভাই, রোজা রেখে আতর ব্যবহার করা যাবে, কারণ আরবাউম মিন সুনানিল মুরসালিন, 4টি বিষয় ছিল নবীগণের সুন্নত, তার মধ্যে একটি হচ্ছে যে আতর ব্যবহার করা। এটি আপনি আতর ব্যবহার করতে পারবেন রোজা রেখে। শরীফুল ইসলাম বলছেন, হুজুর মোবাইলে কোরআন ও কিতাব পড়ার বিষয়ে জানতে চাই এবং এই অবস্থায় মোবাইল ব্যবহার কি? মোবাইলে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন, আপনি বিভিন্ন আরবি হাদিস এবং ফিকহের কিতাবও আপনি পড়তে পারবেন, তবে এটি আদবের সাথে যেন হয়, এটি খেয়াল করবেন আপনি। মোহাম্মদ ইলিয়াস হোসেন বলছেন, মিথ্যা বলে নাকি 40 দিনে নেক আমল কাটা যায়, কথাটা কতটুকু সঠিক জানাবেন। মিথ্যে কথা বললে 40 দিনের আমল কাটা যায় এরকম হাদিস আমি এখনও পর্যন্ত পাই নাই। তবে মিথ্যা এটি যে একটি গর্হিত কাজ, এটি একটি কবিরা গুনাহ, উম্মুজ জুনুব, সকল পাপের মূল হচ্ছে মিথ্যে। রাসূল বলেছেন, ইয়াকুম ওয়াল কাদিবা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইনাল কাদিবা ইয়াহাদি ইলান নার, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে ধাবিত হয়। ওমা ইয়াজালু রাজুলু ইয়াকজিব, যখন কোনো ব্যক্তি মিথ্যে কথা বলে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাদ্দাবান, মিথ্যা বলতে বলতে মানুষটিকে আল্লাহ পাকের কাছে সে চরম মিথ্যাবাদী হিসেবে পরিণত হয়। ইন্নাল কিযবা ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহাদি ইলান নার, সহিহ বুখারীর বর্ণনা। মিথ্যা হচ্ছে এটি পাপ, পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এই জন্য আমরা মিথ্যা বলবো না, সকল মিথ্যা কথা, মিথ্যা কাজ আমাদের ছেড়ে দিতে হবে, বিশেষ করে মাহে ও রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়া লা আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় মিথ্যা কথা, মিথ্যে কাজ ছেড়ে দিতে পারলো না, তার এই উপবাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো যায় আসে না। আমরা মিথ্যে কথা, মিথ্যা কাজ আমরা ছেড়ে দিব। হাসান মুহিব্বি বলেছেন, হিন্দুদের হাতের তৈরি কোনো জিনিস খাওয়া যাবে কি? হিন্দুদের হাতের তৈরি জিনিস এটি যদি বৈধ হয়, লিগাল হালাল হয়, তাহলে খাওয়া যাবে। 1 2 নম্বর কথা হচ্ছে সবাই খেতে পারবে না। যারা সমাজের লিডারশিপ আর যারা স্বাভাবিকভাবে ইমাম, যারা সমাজের নেতা, বিশেষ করে ধর্মীয় বিষয়ে, তারা তো এটি খাওয়া যাবে না। এটা যদিও ফতোয়ায় জায়েজ হয়, খাবারটি হালাল, ফতোয়ায় জায়েজ, কিন্তু তাকওয়া বলে জায়েজ নয়। আর মাহে রমাদান এসেছে তো আমাদের তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমাদান এসেছে মূলত আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব মাহে রমাদানে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, এই বিষয়টি আমরা সবসময় খেয়াল করব।
তাকওয়া, তাকওয়া আর তাকওয়া হা হুনা সুম্মা আশারা ইলা সাদরিহি, তাকওয়া থাকার জায়গা হচ্ছে বাম দুধের দুই আঙুল নিচে কলব, এখানে হচ্ছে তাকওয়া থাকার জায়গা। আব্দুল আহাদ গাজী বলেছেন, শায়েখ তারাবির 4 রাকাত পর পর দোয়া ও মুনাজাত করা কি দলিল দিলে উপকৃত হব? 4 রাকাত পর পর দোয়া করা এটি বৈধ। সাহাবায়ে কেরাম কিন্তু এটা করতেন, কেউ দোয়া করতেন, কেউ চতুর্দিকে তওয়াফ করতেন, এভাবে কিন্তু বর্ণনাগুলো আসছে। মূলত ইস্তিরাহা, একটু বিশ্রাম গ্রহণ করা, এই জন্য এটার নাম হচ্ছে তারাবিহ। এমডি আলামিন খান বলছেন, হুজুর ফিতরা এবং ওসর ও জাকাতের পরিমাণ কত? ফিতরা 70 টাকা, ওসরের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আপনি যদি নিজেই জমিনে সেচ দিয়ে আপনি ফসল ফলান তাহলে 20 মণ ধান হলে 1 মণ, 20 কেজিতে 1 কেজি। আর যদি আসমানের বৃষ্টিতে হন তাহলে 10 মণে 1 মণ আপনাকে ধান আল্লাহর রাহে দান করতে হবে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ বলছেন যে ওয়াআতু হাক্কাহা ইয়াওমা হাসাদিহি, তোমরা প্রদান করো হাক্কা, এটার হক যেটা, অধিকার যেটা, ইয়াওমা হাসাদিহি, যেদিন তোমরা এটির ফসল কাটো, ফসল কাটার দিন তার অধিকারটি দিয়ে দিতে হবে। আর জাকাতের যে নেসাবের কথা বলছেন, কারো কাছে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রৌপ্য বা তার সমপরিমাণ মূল্য যদি থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ, তাকে সেই পরিমাণ অর্থের জন্য 100 টাকায় 2.5 টাকা তাকে জাকাত দিতে হবে। এটি সম্পদের ময়লা, এই ময়লাটি আপনি রাখতে পারবেন না, এই ময়লাটি আপনি খাবেন না। খালিদ সাইফুল্লাহ বলছেন, হুজুর 15 দিনের নিয়ত করে সফর করলো এবং নির্দিষ্ট সময়ে দেখা গেল তার আরও কিছু দিন থাকা দরকার, তাহলে নামাজ কসর করবে? আবার তিনি নিয়ত পরিবর্তন করবেন, প্রথমে 15 দিন, পরে আবার 15 দিন, এভাবে করে যদি মনে করে 5 বছরও তিনি সফর করবেন, তার জন্য সুযোগ রয়েছে। এক্ষেত্রে তিনি নামাজ কসর করবেন, শুধু নিয়তটাকে পরিবর্তন করবেন। জাকিয়া জান্নাতারা বলছেন, হুজুর আমি একটা ভালো হজ গ্রুপের সাথে, মানে সুন্নি মুসলমানদের সাথে হজে যেতে চাই, আপনি এরকম কোনো গ্রুপের নাম বলুন। আপনি আল বুশরা ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন, আলহাজ মাওলানা মহিউদ্দিন সাহেব, তার সাথে যোগাযোগ করলে আপনি এটা পাবেন। তার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনি তার সাথে যোগাযোগ করলেই ভালো ব্যবস্থায় আপনি হজে যেতে পারবেন। মোহাম্মদ ইলিয়াস হোসেন বলছেন, হুজুর নামাজের কেরাতের সর্বনিম্ন কতটুকু পরিমাণ তেলাওয়াত করা যাবে? সর্বনিম্ন 3 আয়াত, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কমপক্ষে 3টি আয়াত পড়বেন ছোট ছোট, আর বড় হচ্ছে সর্বোচ্চ 1 আয়াত পড়বেন আপনি। যেমন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুনা, এভাবে যে বড় আয়াতগুলো রয়েছে, এরকম আয়াতগুলো 1 আয়াত পড়লে আপনার জন্য সাফিসিয়েন্ট হবে। আব্দুর রহমান বলেছেন, তাশাহুদ দরুদের পূর্বে তাসমিয়া পাঠ করা কি মুস্তাহাব? তাশাহুদ বা দরুদের পূর্বে তাসমিয়া বা বিসমিল্লাহ পাঠ করা আপনি ইচ্ছে করলে পড়তে পারেন, কিন্তু না পড়লে কোনো গুনাহ হবে না। প্রথম বইটিকে ভুল করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনের স্থলে যদি পূর্ণ বিসমিল্লাহ পড়ে ফেলি, তাহলে কি সাউসেদা দিতে হবে? না, এখানে বিসমিল্লাহ বলছেন আপনি, সাউসেদা হবে না। মোহাম্মদ রুহুল আমিন বলছেন, রুহুল আমিন শব্দের অর্থ কি? রুহুন শব্দের অর্থ হলো আত্মা, আর আমিন মানে হলো বিশ্বস্ত। রুহুল আমিন মানে বিশ্বস্ত আত্মা, যেটা মূলত বোঝানো হয় এখানে জিবরিল আমিনকে। মানুষের নামও রুহুল আমিন রাখা যায়। HM আবু সালেহ নোমান হতবা, তিনি নামটি পুরো দেখা যাচ্ছে না। হুজুর রোজা রাখার কারণে যদি দুধের শিশু দুধ না পায় তাহলে করণীয় কি? তাহলে করণীয় হচ্ছে যে এই অবস্থায় আপনি পরবর্তীতে আপনি রোজাগুলো কাজা করে নেবেন। এই মুহূর্তে আপনার রোজা রাখার কোনো প্রয়োজন নেই। ইসলাম বলে দিয়েছে যে যারা মুরদে, সাধারণত দুগ্ধ দানকারিণী মা, তিনি যদি মাহে রমাদানে রোজা রাখতে গিয়ে তার সন্তানের যদি দুধ কম হয় বা তারও যদি কষ্ট হয়, তাহলে এই সময় তিনি রোজা রাখবেন, আর নেক্সট ডে তিনি যে কয়টি রোজা তার থেকে ছুটে গেছে সেগুলো কাজা করে নেবেন। হারুন রাজু বলেছেন, আমি গতকালও করেছিলাম, নাওয়াইতুয়ান আসুমা গাদান পড়লে নাকি দোয়া হবে না, তাহলে কি পড়বে একটু বলবেন? এটাই পড়তে হবে, নাওয়াইতুয়ান আসুমা গাদান। কে বলছে আপনাকে দোয়া হবে না? এটি হবে, এটি নিয়ত, এটি হচ্ছে আপনার নিয়ত, এই নিয়ত আপনি করতে পারবেন। আমাদের কাছে অনেক থাকুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমাদের বিদ্যুৎ বিভ্রাটের কারণে সমস্যা হয়েছে। আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন, সাইফুল ইসলাম, তিনি বলছেন মুখ থেকে থুথু বের হয়ে যদি জামায় পড়ে তাহলে কাপড় কি নাপাক হবে? খুব বেশি পরিমাণে থুথু এটি আসলে যদি লাগে কাপড়ে তাতে আর নাপাক হবে না, রাখবেন, তাতে নাপাকের কিছুই হবে না। আশা করি আপনি এই কাপড়টি ধুয়ে নিতে পারলে আরও আপনার জন্য ভালো হবে। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, আমরা প্রশ্নগুলো চেষ্টা করতেছি আপনাদের প্রশ্নগুলো নেওয়ার জন্য। এমডি রাকিবুল হাসান বলেছেন, হুজুর মওদুদি আকিদায় বিশ্বাসী এমন কোনো আলেমের পিছনে নামাজ আদায় করা যাবে কি? এগুলো ছিল।
এগুলো কি আকীদা তিনি লকডাউনের জন্য আপনি করতে পারবেন, সাময়িক লকডাউনের জন্য, যেহেতু এটা ওজোরের কারণে। কারণ অনেক সময় তো আমরা দেখি যে মাঠেও জুমার নামাজ পড়া হয়, করতে পারবেন আপনি। এমডি উজ্জ্বল ইসলাম হোসেন, হুজুর রোজা রেখে মাথার চুল, বগলের চুল, নাভির নিচের চুল এবং নখ কাটা যাবে কি না? জি, এতে নখ কাটা যাবে। আপনি বগলের চুল, নাভির নিচের যে অবাঞ্ছিত পশমগুলো, নখ, এগুলো আপনি কাটতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম যে আপনার বই কোন কোম্পানির? এটি আমরা কোনো কোম্পানিকে দেই নাই, আমরা চেষ্টা করছি যে এটি কোনো কোম্পানিকে দেওয়া যায় কিনা। যদি কোনো কোম্পানি আমাদের সাথে আমাদের কথায় যদি মিলে যায় তাহলে আমরা এটি কোম্পানিকে দিব, তবে আপাতত আমরা কোনো কোম্পানিকে দেই নাই। নয়নের মণি আইডি থেকে প্রশ্ন করেছেন স্ত্রীকে তালাক দেওয়ার বিধান কি? দেখুন, স্ত্রীকে তালাক দেওয়ার বিধান কি? স্ত্রী যদি এরকম প্রয়োজন হয় তাহলে আপনি তালাক দিবেন। তালাক হচ্ছে আবগাজুল হালাল, যতগুলো বৈধ জিনিস আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে তালাক। যদি প্রয়োজন হয় তাহলে আপনি তালাক দিবেন, কিন্তু খালি খালি তালাক দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। প্রয়োজন হলে সেখানে তালাকের বিষয়টি আসবে, কিন্তু প্রয়োজন না হলে তালাক দিবেন না। চলছে হটস্পট বন্ধ করে দেবো। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, আমরা সেই প্রশ্নগুলো একটু নিতে চাই। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর তাহাজ্জুদের নামাজ সম্পর্কে একটু জানতে চাই। দেখুন, প্রথমে বলবো তাহাজ্জুদ শব্দের অর্থ হলো স্বাভাবিকভাবে রাত্রি জাগরণ করা। পবিত্র কোরআন কারিমে আল্লাহ বলেছেন যে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদের সালাত আদায় করুন, এটি আপনার জন্য অতিরিক্ত নিঃসন্দেহে আপনার প্রতিপালক আপনাকে প্রশংসিত স্থানে উঠাবেন। এটি সূরা বানী ইসরাইলের 79 আয়াতের মধ্যে বলা হয়েছে। তাহাজ্জুদ শব্দটি যদিও আমরা জানি যে রাত্রি জাগরণ করা, তারপরেও ওলামায়ে কেরাম এটার একটি সংজ্ঞা দিয়েছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কুরতুবীতে বলেছেন আর তাহাজ্জুদু আল কিয়াম ইলা সালাত মিনান নাওম, রাতে ঘুম থেকে উঠে নামাজে দাঁড়ানোকে মূলত তাহাজ্জুদ বলা হয়। তো এই দিক থেকে আমরা বুঝতে পারি তাহাজ্জুদ মানেই হচ্ছে একটু ঘুম থেকে জেগে তারপরে প্রেয়ার করা, নামাজ পড়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বলেছেন আফদালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল, ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামাজটি সেটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হাদিস শরীফে এই নামাজের ফজিলত সম্পর্কে বলা হচ্ছে, বিশেষ করে সহিহুল বুখারীতে যে ইয়ানসিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাঈদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসাল লাইল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু মান ইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের তৃতীয়াংশে দুনিয়ার আকাশে রাহমাত এবং বারাকাত নিয়ে তিনি আসেন এবং বলতে থাকেন, কে এমন আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কে আছে যে আমার নিকট চাইবে, আমি তাকে তা প্রদান করব? কে আছে এমন আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করব? তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকেন, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি হাদিসের মধ্যে বলেছেন আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কিয়ামুল লাইল করবে। ফাইন্নাহু দাবুস সালিহিন, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সৎকর্মশীল বান্দাদের এটা হ্যাবিট ছিল, অভ্যাস ছিল। ওহুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এটি তোমাদের মহান রব্বে কারীমের নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম। ওয়া মুকাফফিরাতুল লিসসাইয়্যাত, এটি হচ্ছে তোমাদের গুনাহসমূহের জন্য একটি অন্যতম কাফারা। ওয়া মানহাতুল লিল ইসমি, আর এটি হচ্ছে পাপের জন্য একটি প্রতিবন্ধক। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা এই তাহাজ্জুদের নামাজটি পড়লে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে পারবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশারিন ফাকরাউ ইন শি'তুম, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো দিন
কল্পনা করতে পারে নাই মানব দেহের হৃদয়টি, কান যেটির বর্ণনা কখনো শুনে নাই, চোখ যেটি দেখে নাই। ফালা তা'লামু নাফসুন মা উফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কেউ জানে না তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ আমি চক্ষু শীতলকারী কত বস্তু তাদের জন্য লুকায়িত রেখেছি, যেটি সূরাতু সাজদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 17 নম্বর আয়াতে তিনি আমাদেরকে জানান দিচ্ছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা স্বাভাবিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নৈকট্য লাভের জন্য আমরা তাহাজ্জুদে নামাজটি কিন্তু পড়তে পারি। এটি আমাদের জন্য একটি বড় অ্যাসেট হবে। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, শেয়ার ব্যবসা, শেয়ারের জাকাত আছে কিনা? ধন্যবাদ। আমরা বর্তমানে দেখতে পারি যে যারা শেয়ার হোল্ডার আছে দু ধরনের, যারা আইপিওতে অংশগ্রহণ করে শেয়ার খরিদ করে থাকে, তাদের কোম্পানির বার্ষিক যে স্বাভাবিকভাবে এদের ডিভিডেন্ড আছে, লভ্যাংশ, সেই ডিভিডেন্টের একটা বিষয়ে তারা পাবেন, একটি টার্গেটে তারা শেয়ার ক্রয় করে। আরেক দল আছে যারা ক্যাপিটাল গেইন করে, শেয়ার বেচা কিনা এদের মুখ্য টার্গেট থাকে, কোম্পানির ঘোষিত লভ্যাংশ নেওয়া এদের মূল টার্গেট থাকে না। শেয়ারের জাকাতের ক্ষেত্রে এই দুই গ্রুপের হুকুম কিন্তু ভিন্ন। যারা শুধু ব্যবসায়ী পণ্য হিসাবে শেয়ারের কারবার করে থাকে তারা জাকাত আদায় করবে শেয়ারের মার্কেট ভ্যালু হিসাবে, প্রেজেন্ট ভ্যালু, বর্তমান শেয়ারের কত মূল্য চলছে এটার উপর ডিপেন্ড করবে তার জাকাতটি। তাদের জাকাতের বছর যেদিন পূর্ণ হবে ওই দিনে শেয়ার বাজারে ওই শেয়ারের যে মূল্য থাকে সেই মূল্য হিসেব করে তাদের জাকাত আদায় করতে হবে। আর যারা কোম্পানির ডিভিডেন্ড নেওয়ার জন্য কোনো কোম্পানির শেয়ার কিনে, তারা ওই কোম্পানির ব্যালেন্স শিটটা দেখে জাকাতটাকে তারা পে করবেন। কোম্পানির যে ব্যালেন্স শিট আছে এটা দেখে তারা পে করবেন। এক্ষেত্রে ব্যালেন্স শিট দেখে কোম্পানির ফিক্সড যে অ্যাসেটস আছে, যে স্থায়ী তাদের কতগুলো সম্পদ রয়েছে, এই সম্পদের এই শেয়ার অনুযায়ী তার যতটুকু অংশ রয়েছে সেখান থেকে তিনি দেখবেন যে তার যদি 2% হয় অথবা 4% হয় অথবা 10% হয়, সেটা হিসাব করে তিনি এটা জাকাত দিবেন। এটা আমাদেরকে মনে রাখতে হবে। অনেকে বলছেন যে হুজুর, ব্যাংক অ্যাকাউন্টের জাকাতটা কীভাবে দিব? দেখুন, ব্যাংকের ব্যক্তি মালিকানাধীন সকল প্রকার অ্যাকাউন্টে এটি কিন্তু জাকাতযোগ্য। অ্যাকাউন্ট হোল্ডার নেশাবের মালিক হলেই তাকে ব্যাংকের যে টাকাগুলো গচ্ছিত আছে এগুলো চলতি হিসাব হোক, এটি সঞ্চয় হিসাব হোক বা দীর্ঘমেয়াদী হোক বা ডিপিএস হোক, সকল অ্যাকাউন্ট এবং এই সবগুলো কিন্তু এটি জাকাতের আওতা হবে। এটা ব্যাংক অ্যাকাউন্ট বলে গণ্য হবে। ব্যাংক হিসাবের স্টেটমেন্ট দেখে আমাদের জাকাত দিতে হবে। আমরা একটা স্টেটমেন্ট নেব যে এই মুহূর্তে আমার ব্যাংকে কত টাকা আছে। এটা যদি এক বছর স্টে করে শতকরা 2.5 টাকা হারে আমাকে জাকাত দিতে হবে। অনেক সময় আমরা ব্যাংকের গ্যারান্টি মানি দিই। বর্তমান বিভিন্ন ক্ষেত্রে আমরা সিকিউরিটি হিসেবে ব্যাংকের গ্যারান্টি প্রদান এবং গ্রহণের রেওয়াজটা কিন্তু আমাদের চালু আছে। এক্ষেত্রে ব্যাংকে গচ্ছিত টাকা অ্যাকাউন্ট হোল্ডারের মালিকানাধীন থাকে এবং প্রযোজ্য ক্ষেত্রে সে সুদও পায় অথবা কখনো কখনো লাভ পায়, তবে গ্যারান্টির মেয়াদকালে ওই টাকা উত্তোলন করতে পারে না। এ কারণে অনেকেই এ টাকার জাকাত আসবে কিনা সে বিষয়ে দ্বিধায় ভোগে। মনে রাখবেন, ব্যাংক গ্যারান্টির টাকা সন্দেহভাবে জাকাতযোগ্য। আমরা যে ব্যাংকে যে গ্যারান্টি মানি রাখি আমরা, এটা নিশ্চিতভাবে এটি জাকাতযোগ্য। যতদিন এই টাকার উপর অ্যাকাউন্ট হোল্ডারের মালিকানা থাকবে ততদিন অন্যান্য টাকার মতোই এই ব্যাংক গ্যারান্টির টাকার এটারও কিন্তু জাকাত হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। অনেক সময় আমরা বায়না নামার টাকা করি, তো বায়না নামার ক্ষেত্রে আমাদের খুব ভালো করে মনে রাখবেন যে বায়না নামার টাকা এটা জমির ক্ষেত্রে হোক, অনেক সময় ফ্ল্যাটের ক্ষেত্রে হয়, অথবা অন্য কিছু দোকান কেনার ক্ষেত্রে প্রাথমিকভাবে যে আংশিক টাকাটা প্রদান করা হয়, বায়না নামায় চুক্তি হয়, সে টাকার মালিক কিন্তু এটা বিক্রেতা। সুতরাং এর জাকাত কিন্তু বিক্রেতা প্রদান করবে। এটা আমাদের মনে রাখতে হবে। বায়না নামার টাকার জাকাত দিবেন যিনি বিক্রেতা তিনি। ব্যবসায়িক পণ্যের কোনটা ধরতে হবে? অনেক সময় একজন ব্যবসায়ী ব্যবসা করছেন, এক্ষেত্রে তার কোন মূল্যটা আমরা নিব এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা কোন মূল্যটা নিব, ব্যবসায়িক টাকার মূল্যটা যেটা আছে সেটা আমরা কোনটা নিব। এক্ষেত্রে আমাদেরকে খুব ভালো করে খেয়াল করতে হবে যে টাকা পয়সা বা স্বর্ণালঙ্কারের মতো ব্যবসায়িক পণ্য অনেক সময় টাকার ব্যবসা করে, অনেক সময় মানি লন্ডারিং করে, ব্যবসা করে, অনেক সময় বিভিন্ন অর্নামেন্টসেরও ব্যবসা করে। ব্যবসার মূলধনেরও জাকাত দিতে হয়। ব্যবসায়ী জাকাত দেওয়ার সময় তার অবিকৃত পণ্যের কোন মূল্যটি ধরবো? এটা কি খরিদ মূল্য? যখন আমি জাকাত আদায় করতে হবে, যেদিন তার জাকাত বর্ষ পুরো হচ্ছে সেদিন তার ব্যবসায়িক পণ্যগুলো একত্রে বিক্রি করে দিলে যে দাম পাওয়া যাবে সে মূল্য হিসাব করে জাকাতটা দিতে হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করে জাকাত দিব। আলহামদুলিল্লাহ আমাদের নেটওয়ার্কের প্রবলেমটা কিছুটা হলেও সলভ হয়েছে। আমরা দেখি আপনারা আমাদের কাছে প্রশ্ন পাঠান, আমরা আপনাদের প্রশ্নগুলো পেলেই আমরা উত্তর দেব।
আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে ইমামের পিছনে নামাজ পড়ার সময় প্রথম বৈঠকে তাশাহুদ পড়ে ভুলে যদি দরুদ শরীফ পড়ে ফেলা হয় তাহলে কি নামাজ ভুল হবে? জি, অবশ্যই নামাজটি ভুল হবে। এক্ষেত্রে আপনি সাজদায়ে সাহু দিবেন, আপনার সাজদায়ে সাহু দেওয়া প্রয়োজন হবে। সাজদায়ে সাহু দিলে আপনার নামাজটি যথেষ্ট হয়ে যাবে। মনে রাখবেন, সাজদায়ে সাহু দিবেন আপনি। আমাদের কাছে প্রশ্ন করেছেন হুজুর তারাবি নামাজে সব রাকাতে কি নিয়ত পড়তে হবে? দেখুন, তারাবি নামাজের সব রাকাতে নিয়ত পড়ার কোনো প্রয়োজন নেই। তারাবি নামাজের সব রাকাতে নিয়ত পড়ার কোনো প্রয়োজন নেই। তবে আপনি যদি যখন বাসা থেকে বের হয়েছেন যে আপনি তারাবি নামাজ পড়তে যাচ্ছেন, দ্যাটস এনাফ। এটা আপনার জন্য মনের যে ইন্টেনশনটা, এটা আপনার জন্য যথেষ্ট। তারপরে যদি আপনি প্রতিবারে নামায়তু আন উসাল্লি আলিল্লাহ তাআলা রাকাআতাই সালাতি তারাবি, এটা আপনি যদি পড়তে পারেন তাহলে এটা আপনার জন্য ভালো হবে, কোনো সমস্যা নেই। আপনি পড়লে এটা আপনার জন্য উত্তম হবে, কল্যাণকর হবে। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, দেখি আমরা প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে তারাবি নামাজ দ্রুত পড়ার বিষয়ে জানতে চাই। দেখুন, তারাবি নামাজ দ্রুত নয়। তারাবি শব্দটি এসে মূলত তারবি হাতুন থেকে। তারবি হাতুন শব্দের অর্থ হলো বিশ্রাম গ্রহণ করা। তারবি হাতুন শব্দটির অর্থ হলো বিশ্রাম গ্রহণ করা, মানে বিশ্রাম করে করে যেই নামাজটি পড়া হয় 4 রাকাতের পর আমরা একটু বিশ্রাম গ্রহণ করি, এই জন্য এটাকে তারাবি বলা হয়। কিন্তু আমাদের সমাজে একটি মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে। আমরা মনে করি যে তারাবি মানে হচ্ছে তাড়াতাড়ি। তারাবি মানে তাড়াতাড়ি নয়। তারাবি মানে হচ্ছে বিশ্রাম নিয়ে নামাজ পড়া। 4 রাকাত পর একটু বিশ্রাম নিব, একটু পানি খাওয়ার প্রয়োজন হলে পানি খাবো, একটু পায়চারি করার প্রয়োজন হলে পায়চারি করব, একটু রেস্ট নিয়ে তারপর আবার 4 রাকাতের জন্য দাঁড়াবো। এই যে বারবার বিশ্রাম গ্রহণ করা হয়, এটাকেই মূলত তারাবি বলা হয়। শফিকুল ইসলাম বলেছেন সালামের মধ্যে তাআলা যুক্ত করা কি ঠিক জানি, যদি একটু ব্যাখ্যা করতেন। জি, আল্লাহর সাথে তাআলা শব্দ ব্যবহার করা যায়, আপনি ব্যবহার করতে পারেন, তবে সালামটা যেভাবে আসে সেভাবেই করলেই ভালো হবে। তবে কেউ যদি তাআলা যুক্ত করে তো এটি নাজায়েজ নয়, নিঃসন্দেহে এটি জায়েজ আছে। আমাদের নেটওয়ার্ক আবারই প্রবলেম করছে, আমরা চেষ্টা করছি আমাদের নেটওয়ার্কটিকে রিকভারি করবার জন্য। আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর বিধর্মীদের রক্ত গ্রহণ করা যাবে কি? এমডি মনির হোসেন। জি ভাইয়া, বিধর্মীদের রক্ত প্রয়োজন হলে গ্রহণ করতে পারবেন। মুসলমানের রক্ত যেমন গ্রহণ করা যায়, হানাফি স্কলারগণ বলেছেন বিধর্মীদের রক্ত নেওয়া যাবে। বিদেশে এমন একটি জায়গা আপনি গেছেন যেখানে কোনো মুসলিম ভাই নেই, সেখানে বিধর্মী ছাড়া আপনার অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই, সেক্ষেত্রে আপনি বিধর্মীদের রক্ত আপনি নিতে পারবেন। এস.এম. জাহাঙ্গীর আলম হোসেন, পেশাব করার সময় যদি বীর্য বের হয়ে যায় তখন গোসল ফরজ হবে কি না? এটা যদি আপনার অসুস্থতা হয় তাহলে আপনার গোসল ফরজ হবে না, কিন্তু আপনার যদি সেখানে শাহওয়াতের কারণে আপনার কোনো কারণে যদি বা অথবা মাস্টারবেশন করার মাধ্যমে যদি আপনার বীর্য বের হয় তাহলে সেক্ষেত্রে আপনার গোসল করতে হবে। মিলাদ পড়ার সময় দাঁড়াতে হবে কি না এ বিষয়ে স্পষ্ট ধারণা দিবেন। মিলাদের সময় দাঁড়িয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম পেশ করা, এটিই হচ্ছে মূলত মুস্তাহাসান, এটিই হচ্ছে আদাব। আমাদের কাছে প্রশ্ন করেছেন তারিকুল ইসলাম রিফাত, তিনি বলছেন রোজা রেখে টেলিভিশন দেখা যাবে? টেলিভিশন আপনি কি দেখছেন সেটির উপরে ফতোয়া হবে। আপনি যদি টেলিভিশনে ভালো কিছু দেখেন, ইসলামী প্রোগ্রাম দেখেন, কোরআন কারীম তেলাওয়াত দেখেন, তাহলে নিঃসন্দেহে এটি দেখা আপনার জায়েজ হবে, এটি নাজায়েজ নয়, এটি দেখা জায়েজ আছে। আমাদের কাছে প্রশ্ন করেছেন মোহাম্মদ মাইনুল ইসলাম, শায়েখ ইমামের পিছনে যদি মুসল্লিদের ভুল হয় সে কি জামাতের মাঝে সিজদা সাহু করতে হবে? মুসল্লির যদি হাজারো ভুল হয় তাহলে ইমামের কোনো সাজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং এই ভুলটি হবে মুসল্লির ভুলের কারণে মুসল্লিরও কোনো সাজদা দিতে হবে না যতক্ষণ পর্যন্ত ইমামের সাথে আছে। আব্দুল্লাহ আল মামুন বলছেন তারাবির নামাজ 20 রাকাতের কিছু দলিল দিলে ভালো হয়। দেখুন, তারাবির নামাজ যে 20 রাকাত, এটি বহুবার আমরা দলিল দিয়েছি। এই ব্যাপারে আমরা বলবো সুনানুল বাইহাকিতে হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে যে কুন্না নাকুমু ফি জামানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত তারাবি পড়তাম। তাহলে এই হাদিসটি দ্বারা বোঝা যায় যে 20 রাকাত তারাবি তারা পড়তেন। আরেকটি হাদিস, সেটি হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবা 7774 নম্বর হাদিস। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন যে
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান সিওয়াল বিত্র। আল্লাহ নবী রমজান কারিমে 20 রাকাত তারাবি পড়তেন। বিশেষ করে হযরতে আলী ইবনে আবি তালেব তিনি তার ব্যাপারে বলা হয়েছে যে আমার রাজুলান ইউসাল্লি বিন্নাস খামসা তারবিহাতিন 20 রাকাতান। তিনি আবুল হাসানা বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে আদেশ করলেন 5 তারবিহার সাথে 20 রাকাত তারাবি নামাজ পড়াবার জন্য। এটির সুনানুল কুবরা লিল বাইহাকির 4292 নম্বর হাদিসের মধ্যে লেখা আছে। এছাড়াও হযরত ইসমাইল ইবনে আব্দুল মালিক তিনি বলছেন কানা সাইদ ইবনে জুবাইর ইয়াউমুনা ফি শাহর রমাদান, যে হযরতে জুবাইর ইবনে সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি ইমামতি করতেন আমাদেরকে নিয়ে রমজান মাসে। ফাকানা ইয়াকরাউ বিল কিরাআতাইন জামিআন ইয়াকরাউ লাইলাতা বিকিরাআত ইবনে মাসউদ ফাকানা ইউসাল্লি খামসা তারবিয়াতিন। তিনি 20 রাকাত তারাবি পড়াতেন, যেটি মুসান্নাফু আব্দুর রাজ্জাকের 7749 নম্বর হাদিসের মধ্যে লেখা আছে। আবুল খাসিব যেখানে তিনি বলছেন যে কানা ইয়াউমুনা সুয়াইদ ইবনে গাফালা ফি রমাদান ফায়ুসাল্লি খামসা তারবিহাতিন 20 রাকাতান, তিনিও 20 রাকাত তারাবি পড়াতেন। আবুল বাখতারি তিনিও, যিনি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম সেই দুজনের রাবি, বুখারী মুসলিমের রাবি, তিনি রমজান মাসে 20 রাকাত তারাবি পড়তেন। তো এগুলো হাদিস কিন্তু স্পষ্ট প্রমাণিত যে তারাবির নামাজ 20 রাকাত। কিন্তু কেন যে বারবার একটি প্রতিষ্ঠিত বিষয়কে কেন্দ্র করে ফিতনা সৃষ্টি করা হচ্ছে, আশা করি এই ফিতনার অবসান হবে। ইমাম প্রত্যেক রাকাতের কখন শেষ করতে হবে, ইমামের প্রত্যেক রাকাতের কখন শেষ করতে হবে, আমি প্রশ্নটি বুঝি নাই, ভালো করে প্রশ্নটি করলে আরও ভালো হতো। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর কেউ যদি হস্তমৈথুন করে তাহলে কি নামাজ আদায় করতে পারবে নাকি ফরজ গোসল করতে হবে? হস্তমৈথুন করে যদি তার বীর্যপাত হয় তাহলে সেক্ষেত্রে তিনি গোসল করবেন, গোসল ফরজ হবে, গোসল করে দেন তিনি নামাজ আদায় করবেন। হাফেজ মোহাম্মদ আবুল হাসানাত বলেছেন, প্রিয় মোহতারাম শায়েখ, জানার জন্য একটি প্রশ্ন, সহিহ হাদিস মানা যাবে কিন্তু অন্য প্রকার হাদিস মানা যাবে না, এই প্রথা কোথায় চালু হয়েছে? দেখুন, হাদিসের বিভিন্ন ক্লাসিফিকেশন রয়েছে। হাদিস প্রথমত 2 প্রকার, একটা হচ্ছে সহিটা আবার 2 প্রকার, সহিলে জাতিহি, সহিলে গাইরিহি। একটা হচ্ছে হাসানলে গাইরিহি, হাসানলে জাতি। আর একটা আছে আপনার দয়ীফ আছে, হাদিস মুরসাল আছে। এগুলো কিন্তু ওলামায়ে কেরাম হাদিসের ক্লাসিফিকেশনগুলো করেছেন, এটি ডিপেন্ড করবে মূলত রাবির বিশ্বস্ততার উপরে। রাবি কেমন, রাবির উপর নির্ভর করবে, সনদের উপর। সনদ যে আমরা বলি সিলসিলাতুর রুয়াত, রাবিদের যে ধারাবাহিক বর্ণনা, এটার উপর ডিপেন্ড করবে কিন্তু হাদিসের শুদ্ধতা এবং বিশুদ্ধতা। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে হাদিস সহি আর হাসান দয়ীফ এগুলো হয় মূলত রাবির কারণে। মূল রসুল্লাহর কথা তো ঠিকই আছে, কিন্তু এটি বর্ণনাকারীর কারণে অনেক সময় সহি বা দয়ীফ বা হাসান হয়। সহি হাদিস যেমন মান্যবর, ঠিক তেমনিভাবে হাসান হাদিসও কিন্তু মান্যবর এবং হুজ্জাত দলিল দেওয়া যাবে। আর দয়ীফ হাদিস এটি ফজিলতের ক্ষেত্রে এটি গ্রহণযোগ্য। ইন্নাল হাদিস আর দয়ীফ ইউমালু ফিল ফাদাইল। এমডি জহির তিনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, কোনো স্ত্রী কি তার স্বামীর কবর জিয়ারত করতে পারবে? জি, কোনো স্ত্রী তিনি রাতের বেলায় নিরিবিলি নিকুঞ্জ পরিবেশে দূর থেকে তিনি তার স্বামীর কবর জিয়ারত করতে পারবেন। এমডি জহির বলেছেন, আমরা তার উত্তর দিলাম। মোহাম্মদ সাইফুল ইসলাম হুসাইনি ইজ ওয়াচিং। এমডি আমাদের কাছে প্রশ্ন করেছেন, জামালপুর সুন্নি মিডিয়া, তিনি বলছেন, হুজুর নামাজ ব্যতীত দরুদ ইব্রাহিম পড়া নাকি মাকরু, কতটুকু সত্যি এটি জানাবেন। দেখুন, নামাজ ছাড়া অন্য সময় যে দরুদ পড়বেন সেটি হচ্ছে ওই দরুদ যে দরুদের মধ্যে দরুদও আছে সালামও আছে। যেখানে দরুদও আছে সালামও আছে ওই দরুদটি পড়বেন, এটি হচ্ছে সবচেয়ে উত্তম হবে। যেখানে দরুদও আছে সালামও রয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা দরুদ পড়ো এবং সালাম দাও। দরুদও পড়বে এবং সালামও দিবে। আমাদেরকে ওই দরুদ পড়া উচিত যেখানে দরুদও আছে সালামও আছে। সুতরাং দরুদ ইব্রাহিমের মধ্যে কেবলমাত্র দরুদ আছে, সেখানে কিন্তু সালাম নেই। এই জন্য ওলামায়ে কেরামের একটি দল, বিশেষ করে কবির কিতাবের মধ্যে রয়েছে যে নামাজে আমরা দরুদ ইব্রাহিম পড়ব, কিন্তু নামাজের বাহিরে ওই দরুদ পড়ব যে দরুদের মধ্যে দরুদও আছে, দরুদের মধ্যে সালামও রয়েছে, ওই দরুদেই আমরা পড়ব। এস এম জাহাঙ্গীর আলম বলছেন, ইমামের প্রত্যেক রাকাতের তাকবীর কখন শেষ করতে হবে? ইমামের প্রত্যেক রাকাতের তাকবীর কখন শেষ করতে হবে? আমি প্রশ্নটা বুঝি নাই আসলে কি বুঝাতে চেয়েছেন। আমি প্রত্যেক রাকাতের তাকবীর যখনই তার স্বাভাবিকভাবে তাসবিহগুলো শেষ হয়ে যাবে, যেমন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
এটা পড়বো, এরপরে তিনি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন বা আল্লাহু আকবার বলবেন। যেই দোয়াটা আমি পড়ছি দোয়াটা পড়া শেষ হবে, তারপরে তিনি তাকবীর বলবেন বা তাকবীরটা শেষ করবেন। হুজুর রোজা রেখে গীবত করলে রোজা হবে কি, বিস্তারিত বলবেন। মোহাম্মদ আব্দুল আজিজ, দেখুন আব্দুল আজিজ ভাই, রোজা রেখে আপনি যদি গীবত করেন তাহলে রোজার যে অ্যাকশনটা আছে এই অ্যাকশনটা নষ্ট হয়ে যাবে। একটি হাদিসের মধ্যে আসছে যে এক সাহাবিয়া মহিলা রসুল্লাহর কাছে আসছে, নবীজি বললেন যে তুমি কি রোজা রেখেছো? সে বলল হ্যাঁ আমি তো রোজা রেখেছি। নবীজি বলেন তুমি তো রোজা রাখো নাই। বলে হুজুর আমি রাতের বেলা সাহারি গ্রহণ করলাম, রোজা রাখলাম, আপনি বলছেন রোজা রাখি নাই, এটি কেমন কথা? বলে হ্যাঁ তুমি রোজা রাখো নাই। তখন একটা পাতিল আনা হলো, সেখানে তিনি বমি করলেন। বমি করে দেখা গেল যে কাঁচা গোস্তগুলো বের হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো এই যে কাঁচা গোস্তগুলো, সাহাবায়ে কেরাম দেখলো, বলে হুজুর আমি রোজা রেখেছি ঠিকই, তবে আমি গীবত করেছিলাম। এই যে গীবত করলেন, গীবত যে করছে সেজন্য মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করলো। তো গীবত করা মানে মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করা। তো মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করলে কি আর রোজা থাকে? এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝাই দিলেন যে না, রোজা রেখে গীবত করো না। এজন্য রোজা রেখে আমরা কেউ গীবত করব না। অমুসলিমের কাছ থেকে পাঞ্জাবি বানালে তা ব্যবহারের হুকুম কি? মোহাম্মদ জাহিদুল ইসলাম, দেখুন জাহিদুল ইসলাম ভাই, যদি অমুসলিমের কাছে আপনি পাঞ্জাবি বানান, প্রথমে কথা হচ্ছে যে আপনি পাঞ্জাবিটা বানাবেন কখন? অমুসলিমের কাছে, যখন কোনো মুসলিম কোনো মাস্টার পাওয়া যাবে না বা মুসলিম কোনো দর্জি পাওয়া যাবে না, তখন আপনি অমুসলিমের কাছে যাবেন। আর যদি মুসলিম থাকে তাহলে আপনি অমুসলিমের কাছে যাবেন কেন? যদি এরকম কোনো এমার্জেন্সি পিরিয়ডে যদি প্রয়োজন হয় তাহলে আপনি তাকে মজুরি দিয়ে আপনি নিতে পারবেন। যেমন মোবাইল, এটা তো কোনো আল্লাহর ওলি বানান নাই, এটা তো অবশ্য অমুসলিমরা বানিয়েছে। তাহলে কম্পিউটার, এটা কোনো আল্লাহর ওলি বানান নাই, কোনো মুসলমান বানান নাই, এগুলো অমুসলিমরা বানিয়েছে। অথচ আমরা কম্পিউটার ব্যবহার করছি, আমরা মোবাইল ব্যবহার করছি, কেউ 2টা, কেউ 3টা, কেউ আরও বেশিও ব্যবহার করছি। SM নাহিদ হাসান বলছেন, প্রিয় শায়েখ, রোজা রেখে চুল ও দাড়িতে তৈল ব্যবহার করা যাবে? জি, রোজা রেখে চুল এবং দাড়িতে তৈল ব্যবহার করতে কোনো বাধা নেই। হাফিজ জোনায়েদ আহমেদ বলছেন তারাবির নিয়ত সঠিক নেই। জি, তারাবির নিয়ত অবশ্যই সঠিক, তারাবির নিয়ত করবেন। তালাফুজুর নিয়ত মুস্তাহাবুন, ফতোয়া শামী এবং ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে যে তারাবির নিয়তটি এটি মুস্তাহাব। আবদুল্লাহ আল মামুন বলছেন অনেক মুসল্লি দেখেছি 8 রাকাত নামাজ পড়ে, বাকি 12 রাকাত তারাবির নামাজ না পড়ে চলে যায়। তাদের 8 রাকাত তারাবির নামাজ কি হবে? 8 রাকাত পড়লে 16টা সেজদা হবে, 8 রাকাতেই হবে। আর যারা 20 রাকাত পড়বেন তাদের 20 রাকাত, তবে 20 রাকাত হচ্ছে তারাবি, 8 রাকাত কোনো তারাবি নয়, এটি হচ্ছে তাহাজ্জুদ। রোজা রেখে টেলিভিশনে সংবাদ দেখা যাবে? তারিকুল ইসলাম রিফা, দেখুন রোজা রেখে আপনি টেলিভিশনে যে সংবাদ দেখেন, এটি যদি কোনো মুসলিম নারী যদি হিজাব মেনটেন করে যদি পড়ে তাহলে তার সংবাদ দেখতে পারবেন। আর যদি বেগানা কোনো নারী আপনি সংবাদ পরিবেশন করছে তাহলে এই ধরনের সংবাদ শুধু শোনাটাই আপনার জন্য যথেষ্ট হবে, দেখবেন না। আমাদের কাছে প্রশ্ন করেছেন MD জহির, হুজুর ঈদের মাঠে নিচে পায়খানা ময়লার ট্যাঙ্কি থাকলে তাহলে সেখানে নামাজ পড়লে কোনো সমস্যা হবে কি? এটা যদি দেখা না যায় এবং উপরে যদি সুন্দর করে এমনভাবে কাভার থাকে তাহলে এখানে আপনি জায়গাটা পাক হলে আপনি সেখানে নামাজ পড়তে পারবেন, শর্ত হচ্ছে জায়গাটি পাক হতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন মোহাম্মদ ইমাম হোসেন রেজা, সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যদি ইমাম সাহেব সুন্নতে মুআক্কাদা আদায় ব্যতীত ফরজ নামাজের ইমামতি করতে পারবে কি না? যদি এরকম এমার্জেন্সি কখনো কারণ হয়ে থাকে তাহলে তিনি পারবেন। এটি শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ হয় না এবং এটি গর্হিত কাজ, এটি করবেন না, আপনি একবার করলেই যথেষ্ট। হোসেন মোহাম্মদ রহিম বলেছেন, হুজুর আমি কুলি করলে দাঁত দিয়ে শুধু রক্ত বেরোয়, তাহলে কি আমার রোজা ভেঙে যাবে? সৌদি আরবে থেকে দেখছিস সেহরি খাওয়ার পরে নামাজ পড়া যাবে নাকি আজানের পরে পড়ব? সাহারি গ্রহণ করার পরে আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়েন বা অন্য কোনো নামাজ সাহারি গ্রহণের পর আপনি পড়েন, কোনো সমস্যা নেই। সাহারি গ্রহণের পরে আপনি পড়তে পারবেন, সাহারি গ্রহণের পর আপনি পড়ুন, সাহারি গ্রহণের পরে আপনি পড়বেন। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, দেখি আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর আমি তারাবির নামাজ পড়তে পারি না, আমার কি রোজা হবে? জি ভাইয়া, আপনি তারাবির নামাজ পড়তে পারেন না এই জন্য আপনার রোজা হয়ে যাবে, রোজার কোনো প্রবলেম নেই, আপনার রোজা হয়ে যাবে। কারণ আপনি তারাবির নামাজ এটি ছিল সুন্নাহ আর রোজা এটি হচ্ছে ফরজ। কোনো কারণে হয়তো বা আপনি তারাবির নামাজটি পড়তে পারেন নাই, যদি না পারেন তাহলে এক্ষেত্রে আপনি রোজা কন্টিনিউ করবেন। তবে আমাদের আবেদন থাকবে যে আপনি তারাবির নামাজটিও পড়বেন, সাথে সাথে রোজা তো আপনি করছেনই, এই দুটো মিলেই আপনি করবেন।
একবার প্রশ্ন করেছেন ফরজ নামাজ শেষে মাথায় হাত রেখে কোনো কিছু পড়া যাবে কি না। আমরা মাঝে মধ্যে দেখি যে অনেকেই ফরজ নামাজের পরে মাথায় হাত দেয়, এরকম পড়ে। এটা কি পড়ার ব্যাপারে কোনো হাদিস আছে কি না? যে ব্যাপারে কানজুল উম্মালের 17,915 নম্বর হাদিস থেকে আমরা একটি হাদিস আপনাকে জানান দিতে পারি। সেটি হচ্ছে যে কানা ইজা সল্লা মাসাহা বিয়াদিহিল ইউমনা আলা রাসিহি ওয়া ইয়াকুলু বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু আর রহমানুর রহিম আল্লাহুম্মা যিহিব আন্নি আল হাম্মা ওয়াল হুজনা। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ পড়তেন, বিশেষ করে আনাস বিন মালিক থেকে একটি বর্ণনা আসছে যে আনাস বিন মালিক তিনি যখন নামাজ পড়তেন তখন ডান হাত মাথায় রাখতেন এবং বলতেন বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু। এটা হাদিসে মওকুফ। হযরত আনাস বিন মালিক খাদিমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির খাদেম, তিনি এমনটি করতেন। খাদিমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনটি করতেন যে তিনি যখন নামাজ শেষ করতেন তখন তিনি ডান হাতটি মাথায় রাখতেন, মাথায় রেখে তিনি এই দোয়াটি পড়তেন, আর রহমানুর রহিম আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা, এভাবে তিনি পড়তেন। তবে এই আমলটিকে জরুরি মনে করার কোনো প্রয়োজন নেই, জরুরি নয়। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর আল্লাহুম্মা আমিন বলে দোয়া করা আমরা প্রায় সময় দেখি, আসলে আল্লাহুম্মা আমিন এই বলে যে আমরা দোয়া করি, এ ব্যাপারে কোনো দলিল আছে কি না? খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। দেখুন, আল্লাহুম্মা আমিন বলে যারা দোয়া করি আমরা, এভাবে দোয়া করলে এটি নাজায়েজ নয়। অনেকে এটিকে বিদআত বলছে, আমরা বলবো যে না, কোনো কথা না জেনে বিদআত বলবেন না, তবে এটাকে জরুরি মনে করা বিদআত। আমরা বলবো যে আল্লাহুম্মা আমিন বলে দোয়া না করলে দোয়া হবে না, এমনটি নয়। কেউ তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অথবা আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা এভাবে বলে দোয়া করেন, অথবা আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক, এভাবে অনেকে পড়েন। আবার কেউ শুরু করেন রব্বানা যালামনা আনফুসানা বলে, এভাবে অনেকে করেন। তবে একটি বর্ণনা আসছে হাদিসের মধ্যে, যে হাদিসটি সহিহ ইবনে হিব্বানের 1960 নম্বর হাদিস এবং সুনানুত তিরমিজি 3477 নম্বর হাদিসের মধ্যে ফুদালা ইবনে উবাইদ তিনি বলেন সামিআন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনলেন, ইজা সাল্লা আহাদুকুম ফালিয়াবদা বিতাহমিদিল্লাহ, তোমাদের কেউ যখন নামাজ আদায় করবে বা তোমাদের কেউ যখন সাল্লাহ শব্দের অর্থ হলো এখানে দোয়া পাঠ করবে, ইজা সাল্লা আহাদুকুম, তোমাদের কেউ যখন দোয়া করবে, ফালিয়াবদা, সেজন্য শুরু করে বিতাহমিদিল্লাহ, আল্লাহ পাকের হাম দিয়ে, ওয়া সানাই আলাইহি, এবং আল্লাহ পাকের সানা দিয়ে, সুম্মা, অতঃপর তিনি লিইউসাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর তিনি সুম্মা লিইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর তিনি নবীজির প্রতি দরুদ পড়বেন, সুম্মা লিয়াদা, এরপরে তিনি বলা হয়েছে সুম্মা লিয়াদা বা'দা মা শাআ, এরপরে তার যা মন চায়, সুম্মা, অতঃপর তিনি ইয়াদউ, তিনি দোয়া করবেন, বাদা বিমা ইয়াশাউ, যা তিনি চান, তিনি তার চাহিদা অনুযায়ী এরপর তিনি দোয়া করবেন। তাহলে বোঝা গেল যে আল্লাহুম্মা আমিন বলে যদি কেউ দোয়া করে নিঃসন্দেহে এটি জায়েজ আছে। আবুল কালাম আজাদ তিনি প্রশ্ন করেছেন, স্ত্রী স্বামীকে তালাক দিলে কি তা পতিত হয়? সুন্দর একটি প্রশ্ন। দেখুন, যদি স্বামী স্ত্রীকে তালাকের অধিকার প্রদান না করে থাকে, তাহলে স্ত্রী তালাক প্রদান করলে সেটি তালাক হবে না। তালাক দেওয়ার মৌলিক অধিকার, রাইটস হচ্ছে স্বামীর। তবে স্বামী যদি অধিকার দেয় তাহলে স্ত্রী এটা তালাক দিতে পারেন। সে অধিকার বলে নিজের তালাক পতিত করলে তা পতিত হবে, কারণ স্ত্রী কখনো স্বামীকে তালাক দিতে পারে না। স্বামী তো মোতাল্লাকা নয়, স্বামী তালাক প্রাপ্ত হয় না, স্বামী স্ত্রীকে তালাক দেবে। তালাক দেওয়ার পাওয়ারটা হলো স্বামীর কাছে। হ্যাঁ, যদি স্বামী কখনো স্ত্রীকে তালাক দেওয়ার পাওয়ারটা দিয়ে দেয়, তাহলে স্ত্রী নিজেকে নিজের মধ্যে তালাক দিয়ে দেবেন, নিজেকে তালাক দেবেন। এটিই রয়েছে রতে সাইদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন আত-তালাকু বির-রিজাল, তালাকটা হলো পুরুষের জন্য, বলে ইদ্দাতু বিন-নিসা, আর ইদ্দাতটা হচ্ছে নারীর জন্য। এটি মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 12,951 নম্বর হাদিস। আর রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসও বলছেন আত-তালাকু বির-রিজাল ওয়াল ইদ্দাতু বিন-নিসা, তালাকটা হলো পুরুষের জন্য, ইদ্দাত হচ্ছে নারীর জন্য। তাহলে এটি আমরা বুঝলাম যে তালাকটা হবে নারীর জন্য, তালাক দিবেন হচ্ছে পুরুষ, আর স্বাভাবিকভাবে যদি পুরুষ ক্ষমতা দেন তাহলে নারী তালাক দিতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর রোজা রেখে মিসওয়াক করা যাবে? এমডি সিফাতুল্লাহ নাহিদ, জি, রোজা রেখে আপনি মিসওয়াক করতে পারবেন, এটি সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে তিনি মিসওয়াক করতেন।
কেএম বা ফোরকান তিনি বলছেন শেয়ার বাজারে বিনিয়োগের উপর কীভাবে জাকাত হিসেব করব। আমরা একটু আগেই বলেছি শেয়ার বাজারের বিনিয়োগের উপর কিভাবে আপনি হিসাব করবেন। দু ধরনের শেয়ার রয়েছে, সেটির উত্তর আমরা দিয়ে দিয়েছি, আপনি আমাদের লাইভটি পরবর্তীতে দেখে নেবেন। যদি একটা বিষয় জানতে চাই, আমাকে এক বাতিল প্রশ্ন করলো, রাসূল নাকি এলমে গায়েব জানেন না, এটি ব্যাপারে আপনি কি বলবেন? দেখুন, গায়েবের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গায়েবের বিষয়টি এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আলিমুল গায়েব হচ্ছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, গায়েব কি খবর দেনে ওয়ালা হচ্ছেন নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি গায়েবের সংবাদদাতা, গায়েবের মালিক নবী নয়, নবী গায়েবের সংবাদদাতা। রাসূল হোসেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, পূর্বের পরে সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আল্লাহ বলছেন যে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু, আপনি যা জানতেন না, অজানা বিষয়ের জ্ঞান আমি আল্লাহ আপনাকে জানাই দিয়েছি। সুতরাং গায়েবের মালিক হচ্ছেন আল্লাহ, আর নবীজি গায়েবকে খবর দেনেওয়ালা। গায়েবের মালিক নবীজি নয়, নবীজি গায়েবের সংবাদদাতা। গায়েবের জ্ঞান নবীজির ছিল। নিম গাছের ডাল দিয়ে মেসওয়াক করা যাবে? জি, নিম গাছের ডাল দিয়ে মেসওয়াক করতে কোনো বাধা নেই, সুন্দর, আপনি নিম গাছের ডাল দিয়ে মেসওয়াক করতে পারবেন। এমডি সাকিব হাসান হোসেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, জায়গা না থাকায় এক কাতারে ইমাম ও মুয়াজ্জিন ও মুসল্লি নামাজ পড়লে কি হবে নিজে বাসা বা দোকানে? হ্যাঁ, নামাজ হয়ে যাবে, তবে নিয়ম হচ্ছে দুজন বা তিনজন নামাজ পড়লে, দুজন নামাজ পড়লে একজন বামে দাঁড়াবেন, একজন পিছনে, সাথে সাথে একটু পিছনে, আর যদি তিনজন হয় তাহলে একজন সামনে দাঁড়াবেন, দুজন পিছনে দাঁড়াবেন, এটা হচ্ছে নিয়ম। কোনো কারণে যদি ওটা বিঘ্ন ঘটে তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। আমাদের কাছে প্রশ্ন করেছেন ABM উসমান রাসেল, হুজুর, স্বামীর ইমামতিতে স্ত্রী কি জামাতে শরীক হতে পারবে? স্বামী ইমাম, স্ত্রী মুক্তাদি হবেন, তাহলে অবশ্যই এটা শরীক হতে পারবেন, তবে শর্ত হচ্ছে স্বামীর বরাবর পিছনে দাঁড়াতে হবে স্ত্রীকে। নেসারউদ্দিন আহমদ বলছেন, আমি মুক্তাদি হই, ইমামের পিছনে নামাজ পড়ার সময় প্রথম বৈঠকে তাশাহুদ পরে ভুলে যদি দরুদ শরীফ পড়ে ফেলি তাহলে কি নামাজ হবে? নামাজ হবে, তবে সাজদায়ে সাহু দিতে হবে আপনাকে। এমডি সাকিব হাসান বলছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমরা উত্তর দিয়ে দিয়েছি। SM জাহাঙ্গীর আলম বলছেন, হুজুর, রোজা রেখে স্বপ্নদোষ হলে রোজার কি কোনো সমস্যা হবে? রোজা রেখে যদি স্বপ্নদোষ হয় রোজার কোনো সমস্যা হবে না। সালাসুন লা ইউফাত্তিরনা সাইম, তিনটি বিষয় রোজাদারের রোজাকে ভেঙে দেয় না, তার মধ্যে একটি হচ্ছে আল ইহতিলাম। রোজা স্বপ্নদোষ হলে, নাইট প্রেশার হলে রোজা ভেঙে যাবে না। আমাদেরকে প্রশ্ন করেছেন পাবন ইফতি হাসান, গোস্তাখে রসুল বা ওয়াহাবিদের পিছনে একজন প্রকৃত সুন্নি মুসলমান নামাজ আদায় করা যাবে কি? প্রকৃত পক্ষে যদি তিনি গোস্তাখে রসুল হন, রসুলের সাথে বেয়াদবি করেন এবং ওয়াহাবি মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকিদাকে প্রমোট করেন, তাহলে তার পিছনে আপনি নামাজ পড়বেন না, এটি আমাদের সাজেশন। রোজা রেখে কি ব্রাশ করতে পারবো? না, রোজা রেখে ব্রাশ করবেন না, তবে শুধু ব্রাশ করতে পারবেন। ব্রাশের সাথে যদি পেস্ট নেন আর সে পেস্ট যদি ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা। প্রিয় শাইখ, ভিতরে না, বেতের নামাজের পর 2 রাকাত নফল নামাজ দাঁড়িয়ে না বসে পড়বো? বসে পড়বেন, বসে পড়াটাই উত্তম হবে। ইঞ্জেকশন বা করোনার টিকা রোজা অবস্থায় নিলে রোজা কি নষ্ট হবে? মোনায়েম খান কাঁচপুর থেকে তিনি জানতে চেয়েছেন যে ইঞ্জেকশন বা করোনার টিকা নেওয়া যাবে কিনা রোজা অবস্থায়। জি, রোজা অবস্থায় আপনি ইঞ্জেকশন নিতে পারবেন বা ভ্যাকসিন নিতে পারবেন, তবে উত্তম হবে ইফতারের পর এগুলো নিলে সবচেয়ে উত্তম হবে। আমাদের কাছে আরও অনেক প্রশ্ন এসেছে। মোহাম্মদ ফয়সাল তিনি বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রিয় শাইখ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের বাইরে কি দরুদ আর সালাম পড়ব? আরও অনেক রকমের দরুদ রয়েছে, প্রায় 70 রকমের দরুদ রয়েছে, এগুলো আপনি পড়তে পারবেন। তাহসিনুল ইসলাম, একসাথে 4টা বিয়ে করা যাবে? জি, একসাথে 4টা বিয়ে করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তবে পারমিশন নিয়ে আপনি বিয়ে করবেন, একসাথে 4টা পর্যন্ত বিয়ে করতে পারবেন। এটি আপনি একসাথে 4টি পর্যন্ত বিয়ে করা, এটি আপনার জন্য বৈধ আছে। তবে 4 জনের সাথে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন তাহলে এটি করবেন না। মোহাম্মদ হিমেল বলছেন, চোখ বন্ধ করে কি নামাজ পড়া যাবে? যদি আপনার হুজুরি কালবের জন্য অথবা নামাজের একাগ্রতা জন্য আপনি এমনটি সাময়িক সময়ের জন্য করেন তাহলে এটি জায়েজ আছে, বা সামনে এমন কিছু রাখা আছে, যদি আপনি চক্ষু বন্ধ না করেন তাহলে হয়তো বা আপনার নামাজে বিঘ্নতা ঘটবে। আর যদি স্বাভাবিকভাবে সব ঠিক আছে তাহলে চক্ষু বন্ধ করে নামাজ পড়া এটি মাকরুহ হবে। হেফজ পড়ার সময় সেজদার আয়াত পড়লে ছাত্র শিক্ষককে সেজদা দিতে হবে কি না?
জি অবশ্যই সিজদার আয়াত পড়লে ছাত্র এবং শিক্ষক যারা শুনবে আশপাশে সবার উপরে সাজদায় সাহু সাজদায় তেলাওয়াতে সিজদা এটা ওয়াজিব হবে। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে, তো এই মুহূর্তে আমরা আর বেশি প্রশ্ন নিব না, আর কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। একজন প্রশ্ন করেছেন যে হুজুর তারাবি নামাজ শেষে পড়ার জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কি না। আমরা যে প্রচলিত দোয়াটি আমরা পড়ি স্বাভাবিকভাবে এই দোয়াটি পড়া কোরআন হাদিস এবং ফিকের কিতাব দ্বারা যদিও এভাবে স্পষ্ট করে নাই যে দোয়াটি আমরা পড়ি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, এটি যদিও নেই, কিন্তু তারপরও স্বাভাবিকভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন অবসর প্রাণ পরিশ্রম করুন এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন। সূরা ইনশিরার মধ্যে 7ম এবং 8ম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে, ইমাম কাতাদা বলছেন যে ফাইজা ফারাগতা মিন সলাতিকা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। আল্লামা আবু বকর আল জাসসাস তার আহকামুল কোরআনে সূরা আলাম নাসর এই আয়াতের তাফসিরে 3য় খণ্ডে 639 পৃষ্ঠার মধ্যে বলেছেন যে ফাইজা ফারাগতা মিন সলাতিকা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ, নামাজ শেষ করে আপনি দোয়ায় মনোনিবেশ করুন। তাহলে আমার 4 রাকাত নামাজ শেষ হলো, আমি তখন দোয়া করতে পারি, এটা তো কোরআনিক নির্দেশ এটি। এছাড়াও আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস এসেছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লামা মিনাস সালাত, আল্লাহ নবী যখন নামাজ থেকে সালাম ফিরাতেন ক্বালা তিনি বলতেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিম ওয়া আনতাল মুআখির লা ইলাহা ইল্লা আন্ত। সুনান আবি দাউদের কিতাবুস সালাত বাবু মা ইয়াকুলুর রাজুল ইজা সাল্লামা, এটি প্রথম খণ্ড 219 পৃষ্ঠা 1509 নম্বর হাদিস। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা যদি এই দোয়াটি পড়ি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, নিঃসন্দেহে দোয়াটি পড়তে কোনো বাধা নেই। একবার প্রশ্ন করেছেন তারাবি না পড়লে রোজা হবে কি না। দেখুন আমরা এটির উত্তর দিয়ে দিচ্ছি, রোজা রাখা হচ্ছে ফরজ আর তারাবি পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, দুটি মুস্তাকিল ইবাদত, একটির কারণে অন্যটি হবে না দাবি করাটি অজ্ঞতা ছাড়া আর কিছুই নয়। তারাবি পড়া এটা সুন্নতে মুআক্কাদা, এটি ছেড়ে দিলে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার গুনাহ হবে। বছরে একটি রহমতের মাস হচ্ছে রমাদান, বছরে একটি মাস যার প্রতিটি সেজদা অনেক দামি, এজন্য তারাবি ছেড়ে দেওয়ার অভ্যাসটা খুবই গর্হিত কাজ। এজন্য ওয়াল জামাআতু ফিহা সুন্নাতুন আলাল কিফায়া, এর মধ্যে জামাতে নামাজ পড়াটা সুন্নতে আলাল কিফায়া। আন্না আসলাত তারাবি সুন্নাতু আইনিন, মৌলিক তারাবি হচ্ছে সুন্নতে আইন মানে সুন্নতে মুআক্কাদা। ফালাউ তারাকাহা ওয়াহিদুন কুরিহা, এটা যদি ছেড়ে দেয় মাকরুহ হবে। বিখিলাফে সলাতিহা বিল জামা ফাইন্নাহা সুন্নাতুন কিফায়াতুন ফালাউ তারাকাহাল কুল আসাউ আম্মা লাউ তাখাল্লাফা আনহা রাজুলুম মিন আফরাদিন নাস, সমস্ত মানুষগুলো যদি ছেড়ে দেয় তাহলে মাকরুহ হবে, কিন্তু একজন মানুষ যদি কোনো কারণে ছেড়ে দেয় তাহলে এটি মাকরুহ হবে না। ওয়াসাল্লা ফি বাইতিহি ফাকাত তারাকাল ফাজিলা, সে যদি ঘরে পড়ে তাহলে সে ফজিলতটা ছেড়ে দিল। ওয়াইনসাল্লাহ আহাদুন ফিল বাইত বিল জামা লাম ইয়ানালু ফাদলা জামাতিল মসজিদ, তাহলে তিনি মসজিদের সোয়াবটা থেকে তিনি মাহরুম হলেন। প্রিয় দর্শক, আজ আর নয়, আজকে আমাদের বিদ্যুৎ বিভ্রাটের কারণে আমরা অনেক প্রশ্নই আপনাদের থেকে নিতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সঠিক সমঝ দান করুন, আমরা যতক্ষণ শুনেছি সেগুলো অনুযায়ী যেন বাস্তব জীবনে আমলে আনতে পারি। আল্লাহ কবুল করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।